আমরা আমাদের রিসোর্ট থেকে কায়াক ক্লাব থেকে রওনা দিতেছি রাঙামাটির উদ্দেশ্যে। এখন যাব আসাম বস্তি রোড হয়ে রাঙামাটি শহরে যাব। রাঙামাটি শহর ঘুরে তারপর আবার চকরিয়াতে যাব। দেখা যাক, যে ইচ্ছা ছিল চলে যাব এখনই, কিন্তু মনে হইলো যে আসাম বস্তি রোডটা ঘুরে যাই, কারণ আমি আসাম বস্তিতে এখনো যাইনি। আসাম বস্তির দেখেন পাহাড়গুলো কাইটা নেড়া বানাই ফেলছে, সব পাহাড় কাইটা ফেলছে। আরে গরু রে! পাহাড়ি রাস্তায় সেই রাস্তাটা জোস, একদম বাটা স্মুথ রাস্তা। আমার বন্ধুরা পিছিয়ে পড়ছে, আমি একটা স্পিডিং করলাম আর কি। রাস্তাটা আমার খুব পছন্দের একটা রাস্তা। এর আগে একবার আসছিলাম, খুব ভালো লাগছিল তখন। এখানে আপিল খুব একটা বেশি নাই রাঙামাটিতে, বাট বেশ ভালো আর কি। নাইট অ্যান্ড স্মুথ, রাস্তাটা ওয়াইড হওয়াতে এবং বেশ ভালো একটা ফিল পাওয়া যায়। মানে রাস্তাটা একদম সুপার স্মুথ, বাটারি, কোনো ভাঙাচূড়া নাই তেমন, যথেষ্ট হোয়াইট। নিচে হচ্ছে কর্ণফুলী নদী, ওটা হচ্ছে কাপ্তাই যে জলবিদ্যুৎ কেন্দ্রের যে বাঁধ, সেই বাঁধ। এবং এটা বেশ পুরা গজারি বন দিয়ে রাস্তাটার দৃশ্যটা অস্থির, মানে মারাত্মক লেভেলের সুন্দর। থ্যাংক ইউ। আর্মি সিগন্যাল দিল চলে যাওয়ার জন্য। এই হচ্ছে আসাম বস্তির মূল সড়ক আর কি। ওইটা কোথায় গেছে সঠিক জানি না। ও বাবা, এদিকে বাস, এটা মনে হয় কোনো কারণে
বন্ধ হয়ে গেছে, টাইনে আর একটা দিয়ে নিতে পারতেছে না। বাহ, পুরো আপ ডাউন, আপ ডাউন। বেশ সুন্দর, আপ ডাউন, আপ ডাউন, ভালো লাগছে বন্ধু। হ্যাঁ হ্যাঁ, বকটার একটুর জন্য মারা হলো না, বকটার বাইরেই ফেলতাম আমি। আমি আর একটু জোরে থোড়া দিলেই বকটা আমার বাইকের সাথে বাড়ি খেত। এখানে পাহাড়ি রোডে হর্ন মাস্ট যখন আপনি স্পিডিং করবেন, কারণ অটো সিএনজি চলতে পারে এই রোডে, এবং তারা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে আপনার কাছে, মানে মুখোমুখি সংঘর্ষ হওয়ার একটা সুযোগ আছে। ও, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যদি কেউ জিজ্ঞেস করেন, আমার কাছে জানতে চান, তাহলে হচ্ছে এই পর্যন্ত রাস্তা যেরকম আছে খুব সুন্দর, টার্নিং গুলো একটু ফার্স্ট টাইম হইলে বেশ শার্প টার্নিং আছে, টানাটানি করা যায় না, তবে বেশ কারো যদি কর্নারিং ভালো লাগে, এখান থেকে পুরো নিচে দেখা যাচ্ছে সুন্দর। ছাগলছানা, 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 ছাগলছানা। এই পাশটাতে হচ্ছে কাপ্তাই লেক, ওই কাপ্তাই লেক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। এখান থেকে এগুলো ওই পুরো একটা উপরে উঠে গেছে, জোস। এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। এই যে, হ্যাঁ একটু দাঁড়াই, জিনিসটা জায়গাটা দেখে সুন্দর লাগতেছে। এই যে বাম পাশে যাই দাঁড়া, এই বাম পাশে নিচে, হ্যাঁ নিচে যাই দাঁড়াই, দাঁড়া, স্টার্ট বন্ধ কর। আপনাদের আমরা রাস্তাটা জোস বন্ধু, সেই সেই ভালো লাগছে। এইটুক পর্যন্ত মনে হয় ঠিক আছে, ভিতরে মনে হয় রাস্তা ভাঙা না, এখন ঠিক করছে। আগে এই রাস্তাগুলোই ভাঙা ছিল, যেহেতু এই রাস্তা এখন ঠিক হয়েছে, হ্যাঁ, তাইলে হচ্ছে ভিতরের রাস্তা ঠিক হয়েছে। ভিতরের রাস্তা ঠিক হয়েছে। এই উপরে দিচ্ছ এখন পুরাটা কাপ্তাই লেক, পুরো লেকের অংশ। তো ওইখানে যাবো, ওইটাই বসি, কারণ ওইখান থেকে চা খাবি? একটু চা খাওয়া যায়। চলো দেখি আমার চা খাবি। তো ঠ্যাং উসে কে তো রুম্মান, এই উম, গাছের নাম কি? এই গাছের রুম্মান? কি? এই গাছের উপরে একটা ছোট্ট পাখি আছে, দেখছো? কোথায়, ও ছোট্ট একটা, পাখির নাম কি? কই রে, আমি তো দেখতেই পাইতেছি না। চিকেন গাছটা দেখছো?
ও ওই যে ছোট্ট টুনটুনি, কালো কালো টুনটুনি তো, না না তাহলে হামিং বার্ডের মতো। বলে বলা যাবে হামিং বার্ডও না না না, হামিং বার্ড তো বাংলাদেশে নাই। কোয়ালিটি মনে হয় ছোট এরকম লম্বা হ্যাঁ লম্বা, এই যে ছোট্ট উড়ে গেছে তাই না, এখন কই গেছে ও দিক গেছে আস্তে আস্তে। আমরা যেখান থেকে দাঁড়াইছি, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে বাইক গেতেছে। এটা হচ্ছে পুরোটাই পাহাড়, এই পাশে কাপ্তাই রাঙামাটির, আর এইদিকে হচ্ছে দোকান। আমরা এখানে বসে যে চা খাবো, কারণ এখান থেকে খুব সুন্দর একটা কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে, পুরো কাপ্তাই লেকটা। ভাইয়া রং চা আছে? রং চা আছে আমাদেরকে, এই রং চা খাবি কে কে? তুই রং চা, 3টা রং চা দিবেন। এখান থেকে লেকটা অস্থির লাগতেছে, পুরা টপ ভিউ দেখা যাচ্ছে। একটা পয়েন্ট আছে এটা স্টপে না বাট এটা পুরো লেকটা একদম আর ক্লিয়ার হ্যাঁ ওই সাইডে না, হ্যাঁ একদম সামনে গেলে হ্যাঁ সমস্যা নেই, ওরা দেখ মনে অনেক দেওয়া মনে সুন্দর। ওই মন্দিরের একটা চূড়া ভিতরে ওই যে দেখছো, ওই মন্দিরটা এখন এইখানে। তারা মনে কি হলো তারা বলে কি ও আচ্ছা এই ভিতটা এই ব্রিজে রাখবে নাকি? নামো তাই আমার এটাই ফার্স্ট টাইম, আমরা এখন দাঁড়াইছি রাঙামাটি ভিউ পয়েন্টে। এখান থেকে বেশ ভিউটা সুন্দর, তবে উপরে একটা জায়গা ছিল বেশি সুন্দর আর কি। এখান থেকে কাইন্ড অফ সবাই, এটা খুব পপুলার, এখান থেকে সবাই ছবি টবি দেয়। এই যে আমার বন্ধু রুম্মান, যে আমার কোনো ছবি তুলে দেয় না, একমাত্র কালপিট, তার ভালো ফোন থাকা সত্ত্বেও আমার ছবি তুলে দেয় না। ভিউ পয়েন্ট একটা রাস্তাটা
রাস্তাটা এক সেকেন্ড লেভেলে আমার যদি একটু দেখি আমি কিনে হইতো আমার যদি এই লোকের হাসতে আনতো ওই জন্য হইতো আর সামনে আছে দীপন দীপনের রাঙামাটি বিশ্ববিদ্যালয় আছে এখানে রাঙামাটি শহর তো আছে লাগাচ্ছিল এখানে রাস্তাটা সুন্দর
আমি ওদেরকে পিছনে ফেলাই যাইতে যাচ্ছি না, দ্যাটস ওয়াই আমি একটু ব্রেক দিতেছি। আগাই দিয়ে আমার ঘুরতে ভালো লাগে। আমার যদি অনেক টাকা পয়সা থাকতো আমি সবসময় ঘুরতাম। এবং প্রত্যেকটা বাইকে, এখন বাইক আছে দেখে বাইককে ভালো লাগতেছে, বাইকেই ঘুরতাম। আল্লাহ চায় কখনো বাইকে বাইকে ঘুরতে খুব ভালো লাগে। রাঙামাটি শহরে প্রবেশ করলাম দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আসলে এটা হচ্ছে রাঙামাটি সেনানিবাস এরিয়া। পার হইলাম সেনানিবাস এরিয়াতে, আবার ভিডিও করা নিষেধ। পাঁচজন নামে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে খাইতে যাচ্ছি আর কি। ব্লাইন্ড স্পটে না যাওয়াই বেটার। পাঁচজনে চলে আসছি। এ বন্ধু, ডান পাশ দিয়ে শহরের ভিতর দিলে কাছে হইতো না? আমরা তো গতবার শহরের ভিতর দিয়ে এলেই তো অনেক কাছে। যাই হোক, সমস্যা নেই, যা হয়েছে হয়েছে। মনে আছে ওই কাকারে তুলছিলাম এখন দেয় ভেদ বেদি দিয়ে। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, শিট। দেখ আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে আবার। ওকে বন্ধু, টাটা, বাই বাই। ওরা বেরোয় গেল। গত কালকের দিনটা বেশ ভালো আমরা উপভোগ করলাম। অনেক গতকালকে মারাত্মক লেভেলের আমরা মজা করছি আল্লাহ রহমতে। সেই এই তো বন্ধু বান্ধব একসাথে ছিলাম, এটাই বেশি মজার, ভালোই লাগছিল। সেই ভালো লাগা থেকে এখন যে যার পথে চলে যাচ্ছে আর কি। না না, এখান থেকে না না, তোকে লাগে হাটাজারি দিয়া।
এই রাস্তাটা বেশ সুন্দর, মানে আঁকা বাঁকা। পাহাড়ি রাস্তাগুলো সবগুলোই ভয়ঙ্কর সুন্দর আর কি, এটা বলতে হয়, ভয়ঙ্কর সুন্দর বললেই বেশ মানানসই আর কি।
রাস্তাটা অস্থির সুন্দর। সামনে আঁকা বাঁকা সড়ক। বাহ, বিশাল স্ট্রেট লম্বা একটা রাস্তা, জোস। চিটাগাং পার হইলাম মাত্র। চিটাগাং পার হয়ে এখন কেরানীহাটে, শান্তিরহাটের দিকে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, তবে প্যারা নাই। সন্ধ্যা একটু রেটে গাড়ি চালানোটা, কারণ হচ্ছে বিপরীত থেকে রেকলেস ভাবে গাড়িগুলো আসে, তারপর মানুষজন পাড়ায় সন্ধ্যার সময় দুটো প্রবলেম। একটা হচ্ছে বিপরীত থেকে গাড়িগুলো অনেক গাড়ি আছে যারা লাইট জ্বালায়, কেউ লাইট জ্বালায় না। যেমন আমি পার্কিং লাইট জ্বালাইছি, কেউ পার্কিং লাইটও জ্বালায় না। পার্কিং লাইট বা কোনো লাইট না জ্বালানোর কারণে কোনটা থাইমা আছে, কোনটা চলতেছে, কোনটা স্পিড কত, কিছুই বোঝা যায় না। দেরি হয়ে গেছে। আসাম বস্তি যাওয়ার প্ল্যান ছিল না, মানে রাঙামাটি শহরে যাওয়ার প্ল্যান ছিল না। হঠাৎ করে মনে হলো যে রাঙামাটি শহরে যাই। এই জন্য 12টার সময় রাঙামাটি গেলাম। সেখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে, আসাম বস্তি রোড হয়ে গেছি তো, দুপুরে খাওয়া দাওয়া করে দেন বেরোইতে হইতে 4:30, 3:30 বা 4:45 এরকম। হাটহাজারিতে আসছি, আইসা জ্যাম খাইছি অনেকক্ষণ। তারপর চিটাগাংয়ের ভিতরে শহরে জ্যাম খাইছি অনেকক্ষণ। সব কিছু মিলাইয়া মারাত্মক প্যারা হয়ে গেছে। এই জন্য ক্যামেরা অন করা হয় নাই, কথাও বলা হয় নাই। যাই হোক, চার্জ কতক্ষণ থাকবে ক্যামেরা জানি না। যদি বন্ধ হয়ে যায় তার আগেই সবাই থেকে বিদায় নিচ্ছি। আশা করি এই ভ্লগটা ভালো লাগবে। সবাই একটু সাবস্ক্রাইব করবেন যারা আমার ভিডিও দেখেন রেগুলার। সাবস্ক্রিপশন ইজ ভেরি ইম্পর্টেন্ট। আমাকে সাপোর্ট না করলে আমি জানি আমার কোয়ালিটি এখনো ওই লেভেলে হয় নাই, বাট সাপোর্ট করলে একটা উদ্যম পাবো নিজেকে আপনাদের সামনে মেরে ধরার। আশা করি সেই সাপোর্টটা আপনারা আমাকে দিবেন। এখন আছি হচ্ছে লোহাগড়াতে, সরি, হ্যাঁ, লোহাগড়া উপজেলার কাছাকাছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে সাদা সাদা ধোঁয়া, সব হচ্ছে ইটভাটার লাইট। অনেক ইটভাটা, এখানে প্রচুর ইটভাটা। এই ইটভাটাগুলা রাতের বেলা বেশ সুন্দর লাগে, মানে বেশ সুন্দর। আকাশে একদম ওই যে ধোঁয়া উঠতেছে চুঙ্গা থেকে, ওদের যে চুঙ্গা, সে চুঙ্গা থেকে ধোঁয়া উঠতেছে, বেশ
অন্যরকম একটা দৃশ্য, যেটা নর্মালি সচরাচর দেখা যায় না, এত ইটভাটা একসাথে, প্লাস তাদের লাইট। আর এই যে সামনের ট্রাক, এগুলো হচ্ছে ইটভাটা, ইট টানার ট্রাক। এই ট্রাকগুলো একটু স্পেশালি বানানো হয়। যাই হোক, ইটভাটা শেষ। তা আমি যে এই গাড়ির কলামের পিছিয়ে পড়লাম, এরা তো আমাকে সাইড দিচ্ছে না। সামনে সিএনজি।